সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি দর্শক। তো দর্শক, মরুভূমিতে কিন্তু শুধু মরুভূমির বালি এরকম আসলে আমাদের সবারই ধারণা, কিন্তু এই মরুভূমি কখনো কখনো সবুজে ভরে যায়, আবার কখনো পানিতে ভরে যায়। আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো চলুন। বৃষ্টি হওয়ার পরে এই ঘাসগুলো পাহাড়ের নিচে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক তার পাশেই একটি নদীর মতো হয়ে গেছে, এটা কিন্তু বৃষ্টির পানি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।